হ্যালো গাইস, চলে আসলাম একটা নতুন ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার একটি মাছ মরে গেছে। পেটে 11টা বাচ্চা ছিল, আর কিছুদিন হলেই বাচ্চাগুলো কিন্তু ডেলিভারি হয়ে যেত, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মাছটি মারা গেছে। এতে আমি খুবই কি বলবো, আর বলার কোনো ভাষা নেই আমার। মাছটা মরে যাওয়াতে মনটা আমার খুবই খারাপ। বন্ধুরা, মাছ পোষা নতুন শুরু করেছি, সেই কারণে বুঝতে পারিনি যে মাছটা আসলে প্রবলেম কি হয়েছিল। আর এখানে আমার কিছু মাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানেও অনেকগুলো মাছ ছিল, মরতে মরতে এই কটা দাঁড়িয়েছে। আর আমি একটি জারে রেখেছি মাছগুলো, ছোট্ট একটি জার। এরপরে এখানে কিছু মাছ আছে, দেখতেই পাচ্ছ, পাথর দিয়েছি নিচে। আরও এখানে চারটে ছটা মাছ আছে, এখানে ছটা। আর দানা পানি 2 টাইম দিই আমি, সকালে আর বিকালে। পানি মাঝে মাঝে চেঞ্জ করে দিই, পানিটা বেশি নোংরা হয়ে গেলে।